নাক ডাকা বন্ধ করার জন্য 3টে কাজ করুন। রেগুলার ওয়াইজ অনুলোম বিলোম করুন, হোল্ড করুন যত পারেন, আপনি 30 সেকেন্ড 40 সেকেন্ড হোল্ড করুন, আমার লাং ক্যাপাসিটি হার্ট ক্যাপাসিটি বাড়বে, প্রচুর পরিমাণে অক্সিজেন লেভেল শরীরের মধ্যে পাস করবে। এটা এরকম ফাংশন ঠিক করে অনুলোম বিলোম। তার সঙ্গে সঙ্গে ভ্রামরি করুন, চোখ বন্ধ, আলো যাবে না, কান বন্ধ, কানে কোনো আওয়াজ যাবে না, আর মাথা দিয়ে করুন যাতে ব্রেন সেলটা অ্যাক্টিভেট হয়। এরকম করে 30 থেকে 40 মিনিট যদি করতে পারেন, এবার তার সঙ্গে সঙ্গে একটা এক্সারসাইজ যোগা সর্বাঙ্গাসন করুন। প্রচুর পরিমাণে আপনার অক্সিজেন মাথার মধ্যে যাচ্ছে, আপনার ব্যালেন্স শরীরের মধ্যে তৈরি হবে, ওবেসিটি কমে যাবে, কোলেস্টেরল কমে যাবে। আপনি সর্বাঙ্গাসন করুন। এই 3টে জিনিস আপনি রেগুলার ওয়াইজ করতে পারেন, অন্তত আধ ঘন্টা নিজেদের সময় দিতে পারেন এবং নিজের ওজন সম্বন্ধে সচেতন থাকতে পারেন, আপনার ডাক ডাকা গ্যারেন্টির সঙ্গে বলছি বন্ধ হয়ে যাবেই যাবেই যাবেই। দীপাঞ্জন আমাদের এই নিয়ে প্রচুর ভিডিও আছে, সেগুলো দেখুন।